বাচ্চাদের ক্ষেত্রে গড়ে 2 মাসে একবার ঠান্ডা লাগাটা খুব কমন বা সাধারণ একটা ব্যাপার। কিন্তু ঠান্ডা লাগলে বড়দের মতন একটা সমস্যা বাচ্চাদের মধ্যে দেখা যায়, সেটা হচ্ছে ন্যাসাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়াটা। এই সমস্যাটা অনেক সময় বাড়াবাড়ি পর্যায়েতেও যায়। ঠান্ডা লাগা যখন বাড়াবাড়ি হয় তখন এই ন্যাসাল কনজেশন ব্যাপারটা একটু বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়। কিন্তু বড়দের তুলনায় ওদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে সমস্যাটা একটুখানি বেশি হয়, তার কারণ ওদের ন্যাসাল যে ক্যানেলটা আছে বা নাকের যে নালিটা আছে সেটা তুলনামূলক ছোট হয় এবং ওরা এটা বুঝতে পারে না ভেতরের মিউকাসটা কী করে বাইরে বার করবে। সেই জন্য ন্যাসাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়াটা একটা বড় সমস্যা বাচ্চাদের ক্ষেত্রে। খুব ছোট বাচ্চা বা নিউবর্ন বা যাদের বয়স 6 মাসের নিচে, তাদের যদি ন্যাসাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা হয় ঠান্ডা লেগে, তাহলে ডাক্তাররা প্লেন স্যালাইন ওয়াটার রেকমেন্ড করে, বা কিছু কিছু ক্ষেত্রে কারোর ক্ষেত্রে কোনো বাচ্চার ক্ষেত্রে ন্যাসাল ড্রপও রেকমেন্ড করে থাকেন। তবে সেটা সম্পূর্ণরূপে নির্ভর করে বাচ্চাটার সমস্যাটা কতটা গুরুতর। তবে ন্যাসাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় আমরা কী কী হোম রেমেডি ব্যবহার করতে পারি, সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। নমস্কার, আমি দেবেন, দ্য বং প্যারেন্টিংয়ে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় ছোট বাচ্চাদের ন্যাসাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যায় আমরা কী কী হোম রেমেডি ব্যবহার করতে পারি। আলোচনার প্রথমেই আমি এটা বলে রাখি, আমরা যে হোম রেমেডিগুলো নিয়ে আলোচনা করব, সেই হোম রেমেডিগুলো আমরা ততক্ষণই একটা ছোট বাচ্চার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবো যতক্ষণ তার ঠান্ডা লাগাটা আয়ত্তের মধ্যে আছে বা একটা লিমিটেশনের মধ্যে আছে, অথবা ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়া অবস্থাতে এক্সট্রা কমফর্টের জন্য আমরা ব্যবহার করতে পারি। একজন প্রাপ্তবয়স্ক ঠান্ডা লাগলে যে রিস্ক বা ঝুঁকিটা নেওয়া যায়, সেটা কিন্তু একটা ছোট বাচ্চার ক্ষেত্রে নেওয়া যায় না, কারণ তাদের ক্ষেত্রে ঠান্ডা লাগাটা মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে যেতে পারে বা পরিস্থিতিটা চেঞ্জ হতে পারে, ডিটোরিয়েট করতে পারে কন্ডিশনটা। টিপস নাম্বার 1, নেজাল কনজেশন বা নাক বন্ধ হয়ে যাওয়ার ক্ষেত্রে প্রথম যে টিপসটা আমরা ফলো করব সেটা হচ্ছে কিছুটা কালো জিরে এবং 1 থেকে 2 কোয়া রসুন ভালো করে কোনো চাটুতে বা তাওয়াতে নেড়ে নিয়ে একটা শুকনো ন্যাকড়া বা পরিষ্কার ন্যাকড়ার টুকরোর মধ্যে পুটুলি করে বাচ্চা যেখানে শোবে তার পাশে আমরা রেখে দিতে পারি। বাচ্চার বয়স যদি 4 থেকে 5 হয়ে থাকে, তাহলে ওই শুকনো ন্যাকড়ার পুটুলিটা আমরা তার নাকের কাছে কিছুক্ষণের জন্য নিয়ে আসতে পারি। এতে তার শ্বাস প্রশ্বাসের একটা রিলিফ হবে। খুব ছোট বাচ্চা যদি হয়ে থাকে তাহলে সাবধান, ওই পুটলিটা কোনোভাবে যেন সে হাতে না পায়, কারণ মুখে দিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকে, সেটাতে অন্য সমস্যা তৈরি হতে পারে। তবে এখানে রসুনের ব্যবহারটা কিন্তু অপশনাল, আপনারা শুধু কালো জিরেও ব্যবহার করতে পারেন। টিপস নাম্বার 2, বাচ্চা যদি খুব ছোট হয়ে থাকে তাহলে এনাফ ব্রেস্ট মিল্ক দেবেন, কারণ ব্রেস্ট মিল্ক এমন একটা ওষুধ বা ব্রেস্ট মিল্ক এমন একটা প্রাকৃতিক সোর্স যেটা এই সমস্যা থেকে রেহাই পেতে শুরু করে। শুধু তাই নয়, অন্যান্য যে সমস্ত রেসপিরেটরি ইলনেস আছে, বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া আছে, রেসপিরেটরি ইলনেস যেমন অ্যাজমা বা ব্রঙ্কাইটিস, এগুলো থেকে বাচ্চাকে প্রোটেক্ট করতে হেল্প করে। টিপস নাম্বার 3, ছোট বাচ্চা যখন ঘুমাবে বা শোবে তখন ঘুমানোর সময় তার আশেপাশে একটু কাছাকাছি একটা কর্পূরের টুকরো শুকনো ন্যাকড়ায় পুটুলির আকারে রেখে দিন। এটা বন্ধ নাক খুলতে হেল্প করবে। তবে নর্মাল সময়, যে সময় সে জেগে আছে সেই সময় রাখবেন না, কারণ সেই সময় ও সেটা মুখে দিয়ে দিতে পারে। টিপস নাম্বার 4, হোমমেড ভেপোরাব ইউজ করুন। বিশেষ করে বাচ্চা যখন ঘুমাবে বা শোবে সেই সময়, বা যে সময় বাচ্চার এক্সপোজার বা বাইরে বেরোনোর সম্ভাবনা কম থাকবে, জল খাওয়া হয়ে গেলে তারপরে হোমমেড যে ভেপোরাব সেটা ব্যবহার করুন। এটা কিন্তু ডিপ ব্রিদিংয়ে হেল্প করবে। হোমমেড ভেপোরাবটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, দেখতে পারেন। টিপস নাম্বার 5, বাচ্চাদের লাইট অয়েল ম্যাসাজ করুন। বিশেষ করে যে সময় শোবে বা যে সময় আগামী 1 থেকে 2 ঘন্টা বাইরে যাওয়ার বা বেরোনোর এক্সপোজারের কোনো সম্ভাবনা থাকবে না, জল খাওয়া হয়ে গেছে তারপরে এই লাইট অয়েলগুলো ম্যাসাজ করবেন হাতে, পায়ের তলায়, বুকে, পিঠে, তাতে ওদের একটু ওয়ার্ম ফিলিং হবে এবং কন্ডিশনটাকে হিল করতে সুবিধা হবে। আমাদের চ্যানেলে
এই বাচ্চাদের ঠান্ডা লাগা কমানোর উদ্দেশ্যে এক ধরনের তেলের ওপরেও একটা ভিডিও বা একটা প্রিপারেশন আছে, সেটা দেখতে পারেন। ওই তেলটাও কিন্তু খুব উপকারী এই ব্যাপারে। টিপস নাম্বার 6, বাচ্চার বয়স যদি খুব কম হয়ে থাকে তাহলে বাচ্চা যে ঘরে থাকে বা যে ঘরে শোয় সেই ঘরে এক কোনায় হিউমিডিফায়ার রেখে দিন। ওর এই নেজাল কনজেশন বা ঠান্ডা লাগাতে এই পরিস্থিতিটা হেল্প করবে। আর বাচ্চার বয়স যদি একটু বেশি হয়ে থাকে, 4, 5 বা 6, তাহলে স্টিম নিতে বলতে পারেন। স্টিম নেওয়ার ক্ষেত্রে এই রকমের একটা জিনিস ব্যবহার করা যেতে পারে, এবং এটা কিভাবে নিতে হয় সেটা আমি একটু দেখাচ্ছি। স্টিম নিলেও কিন্তু এই যে ঠান্ডা লাগা বা নেজাল কনজেশনের এই সমস্যাটা, এটাও অনেকটা হিল করতে হেল্প করবে। এই 6টা টিপস ডেফিনেটলি যখন বাচ্চার ঠান্ডা লাগাটা একটা নির্দিষ্ট পর্যায় অবধি বা আয়ত্তের মধ্যে থাকবে তখনই ব্যবহার করবেন। আমি রেকমেন্ড করব, বা আমি নিজে আমার মেয়ের ক্ষেত্রে যেটা করে থাকি, প্রথমেই মেডিসিনটা স্টার্ট করি না। কিছু কিছু ক্ষেত্রে এই হোম রেমেডিগুলো ব্যবহার করে কিন্তু ঠান্ডা লাগা রিকভার করে যায়। যখন বিষয়টা আয়ত্তের বাইরে বেরিয়ে যেতে থাকে তখন কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি। আপনাদেরকেও তাই বলবো যে প্রথমে হোম রেমেডিগুলো ব্যবহার করতে পারেন, বা যদি প্রথমেই ফিল করেন যে ঠান্ডা লাগাটা প্রচণ্ড বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, তাহলে ডাক্তার দেখিয়ে তার সাথে এক্সট্রা রিলিফের জন্য এগুলো ব্যবহার করতে পারেন।